আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ এনামুল হক সবুজ কার শো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন টয়োটা এক্স করোলা 2005 মডেল এবং 2012 সালের রেজিস্ট্রেশন সুপার ফ্রেশ কন্ডিশনের তেলে ব্যবহৃত একটি গাড়ি। গাড়িটির হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনের গ্লাস সব কিছু একেবারে অরিজিনাল অবস্থা আছে এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া ফার্স্ট পার্টি ইউজার স্মার্ট কার্ড মালিকের একটি গাড়ি। গাড়িটি এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজিতে কিন্তু কনভার্ট করা হয়নি। যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট, একেবারে ফুল 1 বছরের। টায়ার কন্ডিশন একেবারে অলমোস্ট নিউ কন্ডিশন এবং খুবই ভালো মানের টায়ার লাগানো, রিম সহকারে। রিমও খুব সুন্দর রিম রয়েছে এবং ভিতরে কালার হলো বিস্কিট কালার, বাইরে হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র। সো আপনারা যারা একটি এক্স করোলা গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন যে আপনাদের মতামতের বিষয়ে, যে এই গাড়িটি নিয়ে আপনাদের কি মতামত রয়েছে। আমাদের গাড়িটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশনে ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। আশা করি আপনারা যদি গাড়িটি সরাসরি এসে দেখেন আমাদের শোরুমে, তাহলে অবশ্যই আপনাদের গাড়িটি পছন্দ হবে। আমি অবশ্যই ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনটা জানিয়ে দেব এবং গাড়িটির দামের বিষয়ে আলোচনা করব যে কত টাকা হলে আপনারা এই গাড়িটি নিতে পারবেন। সো এই গাড়িটি আপনারা যে এই ক্রস পয়েন্টগুলো যদি দেখেন, এখানে যে বিস্কিটটা একেবারে অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো কালার পর্যন্ত কিন্তু করা হয়নি, একেবারে অরিজিনাল জাপানি কালারই এখানে রয়েছে। এবং গ্লাসের স্টিকার দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল স্টিকার, এবং 2005 মডেল যে স্টিকারটা, সেই স্টিকারটাও কিন্তু এখানে রয়েছে। আর সম্পূর্ণ তেলে ব্যবহৃত যে গাড়িটি সিএনজি বা এলপিজি করা হয়নি। যদি সিএনজি এলপিজি করা থাকতো তাহলে এখানে কিন্তু হোল থাকতো। সিএনজি এলপিজি করতে গেলে কিন্তু হোল করতে হয় বডিটা। সো গাড়িটি একেবারে অরিজিনাল গেট আপে কিন্তু রয়েছে। আমরা যদি একটু সামনের দিকটা দেখি, সামনের দিকটা দেখলে আপনারা দেখতে পারবেন ফুললি অরিজিনাল কালার। এই যে ইনসাইডে কিন্তু খুঁটিগুলো একেবারে অরিজিনাল কালার, টাচ আপ পর্যন্ত কিন্তু করা হয়নি। সিটে ফোটার রং কিন্তু বাংলাদেশে লাগানো হয়নি। যথেষ্ট পরিমাণ ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে কোনো প্রকার ব্যাড নয়েজ নেই। গিয়ার বক্স যথেষ্ট পরিমাণ ভালো আছে। যথেষ্ট পরিমাণ ফ্রেশ একটি গাড়ি আমি আপনাদেরকে কাছে উপস্থাপন করলাম। সো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস রয়েছে 13,80,000 টাকা। 13,80,000 টাকা হলো আস্কিং প্রাইস। আর অলমোস্ট ফিক্সড প্রাইসও কিন্তু আপনারা এটা বলতে পারেন। এখান থেকে অল্প কিছুটা কম বেশ আমরা করব, জাস্ট সম্মানস্বরূপ, বেশি কিছু না। সো যারা একটি ভালো তেলে ব্যবহৃত ফ্যামিলি ইউজের জন্য একটি করোলা গাড়ি কিনতে চান, তারা কিন্তু এই গাড়িটি অবশ্যই দেখতে পারেন। 33 সিরিয়ালের 2005 মডেল এবং 2012 সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ 1 বছরের কাগজ আপডেট সহকারে এই গাড়িটি। সো সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।